अरे फोन करो ना। अरे আমার ফোন তো পয়সা নেই রে বাবা, করে তো খুব না। একটু বড় এই পাশে আসুন, গেট খুলবেন না। শঙ্খ লাগা ভালো তো। হ্যাঁ ওই দেখেন শঙ্খ লাগছে। ও শঙ্খ লাগা কি? খেলা, সাপের খেলা। বাহ, এই নিচে নামবে সবগুলো। ও পড়ে যাবে, ওখান থেকে ধুম করে পড়ে যাবে। এগুলো কি ও সাপ? বাবা, এইসব জিনিস দেখা যায় না। এই আমি অনেক ছোটবেলায় দেখেছি। হ্যাঁ, হ্যাঁ। সিরিয়ালে ঘাটে লাইট ছিল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আমার বিয়ের আগে। এগুলো হ্যাঁ। কি সাপ? এই দাঁড়াস, বাহ, দেখেছিস? এটা বড় বাবা। হ্যাঁ, আর কি, হ্যাঁ। এই তো সর বড়। সর সর না। দেখুন আরে হ্যাঁ বাবা। কেন কি আছে? বাইরে কি করবে তুমি? আমি ওদিকে চলে যাব। আরে বাবা, তাড়াতাড়ি বাড়িতে আসো। ও এদের মারে না যেন, খবরদার, এদের যেন মারে না। না মারবো না। হ্যাঁ নতুন কাপড় দিতে হবে। হেভি তো। এই আমাদের নতুন শাড়ি আছে? হ্যাঁ নতুন শাড়ি আছে? আচ্ছা আচ্ছা। নিয়ে না নতুন শাড়ি এসব দিও না গায়ে ঠায়। শঙ্খ দেখেছি কি সুন্দর নামটা শঙ্খ। বাবা হেভি লাগছে। ও বাহ, আর তো আছে। এই যে আসেন আগে দেখেন। ওরা ওইটা মোবাইলটা নিয়ে আসো। আমার মোবাইলে ভিডিও হবে। তো আরেকটা তোমার মোবাইলে দিয়ে দাও। এই নামবে। যাবে না, আমার তো ইয়ে নেই, নেট নেই। মিমি দাদি মোবাইলটা নিয়ে ওই যে ওখানে। আরে সে এখন না পরে পাঠিয়ে দেবো। উড়ি বাবা রে, যে আর এখন তো শ্রাবণ মাস না। হ্যাঁ একটা মালা একটা। এ নামবে। পড়বে, দরজাটা বন্ধ। এবারে পড়লে তো দরজা বন্ধ করে দিবি। একটা সর। তুমি তুলতে যাচ্ছ। মাটা তুমি এদিকে আসো, মা তুমি এদিকে আসো না। সর, সুন্দর করে তোল তো। সুন্দর করতেছে, এটা ওরকম ভাবে তোল। ওই যে এই পড়ে ওটাই নিচে হ্যাঁ। নিচে পড়ে একসঙ্গে। হ্যাঁ এই, ভালো করে তোল, সুন্দর করে। ঠিক আছে? হ্যাঁ দেখি কোন। এই তো। হ্যাঁ। এটা কি করছে? খেলছে। সাপের খেলা এইগুলো। হেবি সুন্দর তো।